শুনেছি সুইসাইড করতে অনেক সাহস লাগে, তবে যারা সুইসাইড করে তাদের নির্দ্বিধায় বলা যায় তারা অনেক সাহসী। তবে সবাই বোঝে একমাত্র সুইসাইড করা ব্যক্তিটা ছাড়া। জীবনে হারিয়ে যাওয়া অনুপ্রেরণার কারণে যখন স্বপ্ন পূরণ করার সাহস পায় না, তখনই হতাশার হাতছানি একজন ব্যক্তিকে সুইসাইড করতে সাহসী করে তোলে। তবে একটু সুস্থ মস্তিষ্কে যদি হতাশার কারণ খুঁজে বের করা যায়, তবে হতাশা থেকে পরিত্রাণ পাওয়া যায়। সুইসাইড কখনো সমস্যার সমাধান হতে পারে না।